সামনে সরস্বতী পুজো এবং হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে দুটোই একসাথে, মনে মনে হচ্ছে ছোটবেলা ঘটনা কোনো স্পেশাল মেমোরি? ছোটোবেলায় অনেক মেমোরি আছে সরস্বতী পুজোয়, বিশেষ করে আমার পাড়াতে অর্কেস্ট্রা আসতো আর কি, আর আমি তখন ওই অর্কেস্ট্রা দেখে খুব মানে খুব উত্তেজিত হয়ে যেতাম আর কি, যে আর আই ইউজ টু ম্যানিফেস্ট যে আমি একদিন গান গাইবো স্টেজে, এরকম এরকম মনে হতো খুবই। আমার ওই সরস্বতী পুজোর স্মৃতি বলতে আমার দক্ষিণী যেখানে আমি গান শিখেছি ওইখানেই আমার কাটতো অধিকাংশ সময়টা নানারকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে। আর এখন তো অবশ্যই মানে সেলিব্রেশন একটা অন্য জায়গায় চলে গেছে, অনেক বেশি এভলিউশন, মানে সেলিব্রেশনে একটা এভলিউশন ঘটেছে। আগে যেভাবে সেলিব্রেশন হতো খুব সীমিত পরিধির মধ্যে বা সীমিত পরিসরের মধ্যে, এখন তো সেটা নয় এখন ব্যাপ্তি অনেক বেড়ে গিয়েছে, তো স্বভাবতই সময়টাও বেড়ে গিয়েছে। মানে ভালো লাগে, খুব ভালো লাগে। ছোটোবেলার স্মৃতিও যেরকম আছে ওটা একটা ভিন্ন স্বাদ, এটা আরেকটা অন্যরকম ভিন্ন স্বাদ, সবটা মিলিয়ে খুব মজা, খুব আনন্দ। আই ফিল এক্সট্রিমলি ব্লেসড যে এরকম এত বড় একটা গ্র্যান্ডারে আমিও আসতে পারলাম আজকে, এটা আমার জন্য খুব আনন্দের একটা বিষয়। আর আই মিটিং অল মাই ফ্রেন্ডস, ওল্ড ফ্রেন্ডস, ব্রাদার্স, সিস্টার্স, এভরিওয়ান, খুব ভালো লাগছে। না আমি আজকে আমার স্কুলেই ছিলাম, ওখানে ছিলাম আমার যারা ছাত্র। কেমন আছিস? আমি আজকে আমার স্কুলেই ছিলাম সারাদিন দক্ষিণীতে, তারপরে এখানে এলাম সিনেমা সরস্বতীতে, কারণ এখন প্রথমবার হয় সিনেমা সরস্বতী। আই ওয়াজ অ্যা ভেরি ইন্টিগ্রাল পার্ট অফ সিনেমা, মানে তখন ঠাকুর আনা, ভাষণ দেওয়া, একদম প্রথম বছর যেটা, তখন মানে সবে জিনিসটা শুরু হচ্ছে, একটা মানে হ্যাঁ মানে সবে খুঁটি পোতা হচ্ছে, এখন তো বিল্ডিং হয়ে গেছে, খুব ভালো লাগছে আমার। আই ভেরি হ্যাপি। ছোটবেলায় তো পড়াশুনো, ওই কোনই পড়াশুনো করতে পারেন, এর থেকে বড় আর উপহার কি হতে পারে? গার্লস স্কুলে আমাদের একদিনই অ্যালাউ ছিল ঢোকার, আর বাকি কোনই গার্লস স্কুলে ঢুকতে দিত না, ওই দিন গার্লস স্কুলে কার্ড দিতে যেতে হবে, আর আমি সময় সাইকেল চালাতে পারতাম না, আমার বন্ধুগুলো আমাকে সাইকেলে কেরিয়ারে বসে নিয়ে যেত, ওই সময়টাই বসাতো না, আর পেছনে যেতাম। কি যে অপমানিত হয়েছি আমি জীবনে, এ বলে বোঝানোর প্রচুর আছে আর কি। ভ্যালেন্টাইন্স ডে তো হিন্দি সিনেমা দেখে হয়েছে, সরস্বতী পুজোয় তো ছিল। আসতে সাধারণ বেরোচ্ছে।